মানে ওই যে একটা ইয়ে আছে না, প্রবাদ আছে না, যে নদীর এই পারের লোক বলে ওই পারের লোক অনেক সুখী আছে, এই ধরনের আর কি বিষয়টা। আচ্ছা আচ্ছা, মানে এটা দেখারও একটা ইচ্ছা আর কি। কোনো জায়গায় যা থাকি না, আমার আত্মীয়দের রিলেটেড যারা আছে তাদের পাশে যে কখনো থাকি না, চলে আসি। গরু বাছুর একটা পরিবারের সদস্যদের মতোই, ছোটকাল থেকে হাতে করা লালন পালন করে বড় করছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি তারানগর, বটতলী, কেরানীগঞ্জ। দেখতেই পাচ্ছেন যে বাড়ির আঙ্গিনাতে গরু লালন পালন করা হয়। সেই ছোট পরিসরেই শেড তৈরি করে গরু লালন পালন করা হয়। আমরা শেডটা আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে গ্রামের পরিবেশে আসলে অনেকটা উন্মুক্ত পরিবেশে গরু লালন পালন করে। আমরা দেখতে পাচ্ছি যে সেই বাঁশের মানে বানানো হয়েছে, অনেকটা খোলামেলা পরিবেশ আর কি। গ্রামে বেশিরভাগই এরকম খোলামেলা পরিবেশে গরু লালন পালন করে আসলে। আর এই গরুর যিনি সার্বক্ষণিক দেখাশোনা করেন বা এই খামার যিনি পরিচালনা করেন, একজন স্টুডেন্ট, সে পড়াশোনা বাদ দিয়ে ইচ্ছা ছিল একটা সময় যে বিদেশ যাবে আসলে। তো সে বিদেশ না গিয়ে গরু লালন পালন ধরলেন। আর শুনেছি যে অনেক ছোটবেলার থেকেই, সেই ক্লাস 7-এ পড়া অবস্থা থেকে তিনি গরু লালন পালন করতেন। আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি যে আগে যে ঘরটি দেখালাম সেখানে রাতে রাখা হয়, আর দিনের বেলায় গরুগুলোকে এখানে বেঁধে রাখা হয় আসলে, মুক্ত হাওয়া বাতাস যেন পায়, যার কারণে এখানে বেঁধে রাখা হয়। আমরা দেখতে পাচ্ছি যে এই গ্রামের পরিবেশগুলোতে তো আসলে প্রত্যেকটা বাড়িতেই উন্নত জাতের গরুগুলো লালন পালন করা হয়। তা আমরা এই খামারির কাছ থেকে শুনবো যে তার কেন জানি মনে হয়েছে সে গরু বাছুর বিক্রি করে আসলে বিদেশ চলে যাবে। কেন অনীহা বা কেন বিদেশ চলে যাবে সেটাও আমরা জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি সেই ইয়াং খামারির সাথে। ভাইয়া, একটু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম জনি। আচ্ছা সাইদুল ভাই, আমরা শুনলাম যে আপনি ছোটবেলা থেকে যখন ক্লাস 7-এ পড়তেন তখন থেকে গরু লালন পালন করেন। আসলে ওই সময়টা এই আগ্রহটা কোথায় পেয়েছিলেন আপনি যে গরু লালন পালন করবেন? ছোটকাল থেকে আমার পশু পাখির প্রতি একটা এক্সট্রা মায়া মহব্বত ছিল আর কি, মানে ওইদিকে আগ্রহ। আচ্ছা আমি ক্লাস 7-এ পড়া অবস্থা থেকে গরু বাছুর পালছি, কিন্তু ক্লাস 7-এ থাকা অবস্থায় আমি একটা ষাঁড় গরু কিনছিলাম, ষাঁড় লাল। আচ্ছা ওইটা দিয়ে আমার গরু শুরু। তারপরে ষাঁড়টা বিক্রি করে আমার ফুফুর বাসা কামরাঙ্গীচর, ওখান থেকে আমি একটা দামড়ি বাচ্চা কিনি, মানে এই যে গাভীর বাচ্চা। আচ্ছা এটাকে লালন পালন করে বড় করে আজকে আমার খামারের এই পর্যায়ে আসছে আর কি। তারপরে অনেকগুলো গাভী ছিল। তারপর আমার বাইরে যাওয়ার নিয়ত ছিল, আমি 2016 সালে ইন্টারমিডিয়েট পাস করছি 9 বাজার ডিগ্রি কলেজ থেকে। আচ্ছা, এরপরে বাইরে যাওয়ার নিয়ত, তারপর আমি 4-5টা গাভী বিক্রি করে ফেলছি। আচ্ছা, বাইরে যাওয়ার জন্য? হ্যাঁ, বাইরে যাওয়ার জন্য, কিন্তু বাইরে আর নসিব হলো না। মানে টাকা দিয়ে কি ধরা খেয়েছেন? না, টাকা দিয়ে জমা দিয়েছিলাম, ধরা খাই নাই, কিন্তু টাকা আবার ফেরত নিছি। আচ্ছা আচ্ছা, মানে যাওয়া হয় না আনফরচুনেটলি। হ্যাঁ, তারপর আবার গরু কিনলেন? হ্যাঁ, তারপর আবার গরু কিনছি। তারপর আমার পুরানা ছিল 2টা, এগুলো থেকে এই পর্যায়ে আসা আর কি। আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে বাহিরে আসলে বাইরে যাওয়ার চেয়ে কি আপনি গরু লালন পালন করে ভালো আছেন না? আছি, কিন্তু দেশে আমার তেমন সুবিধা হচ্ছে না আর কি, দেশে গরু বাছুর পালন করে। কিন্তু ভাবছি যে বাইরে গেলে মনে হয় আরো স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবো, সেটাই আর কি। সুবিধাটা কেন হচ্ছে না ভাইয়া? সুবিধাটা হচ্ছে আমরা কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নেই না নিয়ে গরু বাছুর লালন পালন করছি। কিন্তু সবারই উচিত যে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে গরু বাছুরের প্রতি একটা ট্রেনিং নিয়ে তারপর যদি এগুলো লালন পালন করা হয় তাহলে লাভবান হওয়া যায় আর কি। আচ্ছা, আপনি মানে সুবিধাটা কেন করতে পারলেন না আসলে সেই বিষয়টা একটু জানতে চাই। যেমন আপনি বলছিলেন যে প্রতিবেদনটা তৈরি করার আগে যে আপনার 2টা গাভী মানে বাছুর মারা গিয়েছে, আসলে সেটা কারণটা কি ছিল? একটু এদিক হয়ে কথা বলবেন। কারণটা কি ছিল সেটা তো আমি ভালোভাবে জানি না, কিন্তু ডাক্তার দেখাইছিলাম, ডাক্তারে বললো এটা একটা পাতলা পায়খানার মতো আর কি, এই রোগটা হয়ে মারা গেছে। একটা ভালো ডাক্তার আছে আমাদের এলাকায়, মেহেদি হাসান নাম, ওনারা দিয়ে চিকিৎসা করাইছিলাম, কিন্তু আর বাঁচলো না বাছুরটা আর কি। একই ঘটনা কি পরপর ঘটেছিল? ওইটা প্রথমবার ঘটছিল, মানে যে আমার মাঝখানে গরুটা আছে না, এইটার বাচ্চাটা মারা গেছে। ওই পাশেরটা আবার 6 মাস আগে, মানে আমাদের দেশে বন্যা হয়েছিল, বন্যার কারণে খাবার দাবার খুব অভাবের কারণে গরুতে 10 মাসে ডেলিভারি হয়। আচ্ছা, 10 মাসে ডেলিভারি? 10 মাসে তো 10 মাস আপার কি কিছু। আচ্ছা আচ্ছা,
মানে সাধারণত 1 বছরের ডেলিভারি অনেক সময় 10 মাসই তো বেশিরভাগ হয়। হ্যাঁ 10 মাস 10 দিন 10 মাস 10 দিন, মানে এই মাত্র 10 দিন আগে ডেলিভারি হওয়ার কারণে কি মানে 8 মাসে খাবার দাবারের অভাবে গরুটা আগেই, মানে এই সিজনে আমাদের এলাকায় অনেক মানুষের গরু এরকম হয়েছে। আচ্ছা আচ্ছা। এখানে যে কয়টা গাভী দেখতেছি সবই তো ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জাতের গাভী। ভালো জাতের গাভী। তারপরে এই যে 2টা বাছুর পর পর মারা গিয়েছে আপনার, যে মারা যাওয়ার পর থেকে তখন আপনার কাছে মনে হয়েছে কিনা যে আপনি প্রশিক্ষণ নেবেন বা এই সেক্টরটা আর বড় করবেন? না, তখন এগুলো মনে হয় নাই। আর মনে করেন যে মানুষের মন একবার ভেঙে গেলে তার সহজে ঠিক হয় না। ভাবছিলাম যে এগুলো বিক্রি করে বিদেশ চলে যাব। এখনো চেষ্টা আছি, যদি কোনো সময় সুবিধা হয় বাইরে লাইন টাইন করতে পারি তাহলে এগুলো বিক্রি করে চলে যাব। বিদেশে চলে যাবেন? হ্যাঁ হ্যাঁ চলে যাব। এই যে এই কষ্ট থেকে? হ্যাঁ হ্যাঁ। কিন্তু বিদেশ থেকে তো মানুষ আরো চায় যে দেশে এসে গরু বাছুর লালন পালন করবে, আর আপনি চাচ্ছেন যে বিদেশ চলে যাবেন। জিনিসটা কেমন হলো না? হ্যাঁ, সবাই তো সব কাজ করে না, বুঝলেন। কেউ বিদেশ থেকে আসে গরু বাছুর পাল্টাছে, কেউ গরু বাছুর বিক্রি করে বিদেশ যাচ্ছে। মানে ওই যে একটা ইয়ে আছে না, প্রবাদ আছে না, যে নদীর এই পারের লোক বলে ওই পারের লোক অনেক সুখী আছে, এই ধরনের আর কি বিষয়টা। আচ্ছা আচ্ছা, মানে এটা দেখারও একটা ইচ্ছা আর কি। ইচ্ছা। কিন্তু আসলে আপনার অভিজ্ঞতা থেকে বলবেন যে আপনি সে ছোটবেলা থেকে গরু আছে যেহেতু লালন পালন করতেছেন, হয়তো দুর্ঘটনার কারণে আপনার অ্যাক্সিডেন্টটা হয়েছে, সর্বোপরি কি আসলে বলবেন যে এই সেক্টরটা ইনভেস্ট করে লাভবান হওয়া সম্ভব কিনা? না, অবশ্যই এই গরু বাছুর ইনভেস্ট করে লাভবান হওয়া সম্ভব। সম্ভব? সম্ভব, যদি মানে এগুলোর উপর প্রশিক্ষণ নিয়ে লালন পালন করা যায় তাহলে সম্ভব। আচ্ছা, মানে প্রশিক্ষণ নিয়ে করলে ভালো, কারণ তাহলে খুঁটিনাটি সব বিষয়গুলো জানা যাবে। কিন্তু রোগ অসুখ বিসুখ হলে তা নিজেরা ট্রিটমেন্ট করতে পারে। আচ্ছা, তা আপনার কি ভবিষ্যতে এই ইচ্ছা কখনো হয়নি? ভবিষ্যতে ইচ্ছা হয়নি আমার। আর ওই যে বললাম না, একবার মন ভেঙে গেলে তার ইয়া হয় না। আচ্ছা, বাইরে যাওয়ার ইয়া আর কি। আচ্ছা। তারপরে গরু বাছুর করে এখন বর্তমানে লাভবান হওয়াটা খুব একটু কষ্টকর। কেন ভাই, একটু আমাদের দিক হয়ে কথা বলবেন, কেন কষ্টকর? আসলে কষ্টকর, বর্তমানে খাবার দাবারের দাম অনেক প্রচুর বাড়তি। এই দামে গরু বাছুর খাওয়া দাওয়া করে কিন্তু লাভবান হওয়া যায় না। আচ্ছা আচ্ছা, মানে খাবারের দাম বৃদ্ধির কারণেই লসটা হচ্ছে এখন। হ্যাঁ, অনেক বৃদ্ধি খাবারের দাম। আচ্ছা, এই যে খাবারের দামটা বৃদ্ধি, এটা নিয়ে কি আসলে আপনারা যে গ্রামে গরু বাছুর লালন পালন করেন, শহরে যেরকম করে শহরে একটা সংগঠন আছে যেগুলো নিয়ে বিভিন্ন সময় কথা বলে, গ্রামে কি এই ধরনের সংগঠন আছে কিনা? না না, গ্রামে এই ধরনের সংগঠন কোনো নাই, আমি দেখি নাই। আচ্ছা, তারপরে তো গ্রামে খরচটা কম হওয়ার কথা হিসাবে। হ্যাঁ, গ্রামে খরচ কিছু কম, যেমন এই যে মাঠের মধ্যে আমার ঘাস আছে, ঘাস নিজের জমির মধ্যে ঘাস বইনা খাওয়া দাওয়া করাই গরুরে, তারপরে এগুলাতে খরচটা একটু কম হয়। কিন্তু তারপরে যে কুরবানির বাজারে আসলে আমাদের সারও আছে, এই যে 2টা সার বাচ্চা আছে, ভিতরে একটা আছে, এগুলা কুরবানির বাজারে বিক্রি করতে বলে দামের সময় আমরা দাম পাই না, ন্যায্য মূল্য পাই না। সারা বছর লালন পালন করে ন্যায্য মূল্যটা পাওয়া যায় না। আসলে সুপ্রিয় দর্শক শুনলেন, এবং সরকারের কিছুটা দৃষ্টি আকর্ষণ করব যে আসলে এটা একটা কৃষি কাজ। কৃষি কাজের পাশাপাশি গরু বাছুর লালন পালন করা একটা কৃষি সেক্টরের মধ্যেই পড়ে। তো সরকার যদি এদিকে একটু নজর দেয় তাহলে কিন্তু আসলে ছোট ছোট খামারি যারা বা গ্রামের কৃষকরা কিন্তু একটু ভালো মতো জীবনযাপন করতে পারবে, তাই কিনা? তা এখন যদি নতুন কেউ শুরু করতে চায়, আসলে এখনকার সময়ে নতুনদের জন্য কি পরামর্শ দেবেন আপনি, বা এই সেক্টরটা ইনভেস্ট করে স্বাবলম্বী হতে পারবে কিনা? না, এই সেক্টরটা ইনভেস্ট করে স্বাবলম্বী হওয়াটা খুব সহজ ব্যাপার। গরু বাছুরে প্রচুর লাভ আছে যদি সেটা ভালো মতো করতে পারে। তারপরে এটা ভালো মতো করতে পারে, আপনি এটাকে কি মিন করতেছেন বা কি বোঝাতে চাচ্ছেন? মানে এগুলার প্রতি এক দেন এক খেলে গরু বাছুর পালতে হবে, যে এটাই আমার ইনভেস্ট করব আমি, এটাতেই মানে এটা আমার প্রতিষ্ঠান, মানে এই ধরনের এটা থেকে আমার আয় করতে হবে, এই উদ্দেশ্য করে গরু বাছুর পালতে হবে। তারপরে অনেক সময় আছে, যেটা আমার অভিজ্ঞতায় বা অন্যান্য জায়গায় দেখেছি, যে আমি যদি মনে করি যে এখান থেকে আমার আয় করতে হবে, সেটা ভাবতে গেলে তো তখন দেখা গেছে ওদের প্রতি যত্ন নেওয়াটা ভুলে যাব। না না, যত্ন না নিলে কিছু দিতে হলে কিছু পেতে হলে কিছু দিতে হয় আগে, তারপর এটার মধ্যে আপনি যত্ন করবেন, যত্ন করলে খাবার দাবার দিবেন, তারপর আস্তে আস্তে এটা বড় হবে, আপনার লাভবান হবেন, টাকা আসবে বিক্রি করলে। কিন্তু ভাইয়া, আপনি বলতেছেন লাভবান হওয়া যাবে, আর আপনি বলতেছেন বিদেশ চলে যাবেন। আসলে জিনিসটা এটা কি শুধু কষ্ট থেকে? না, ওইটা বলতেছিলেন যে নদীর ওপারের মানুষ কেমন, এটা দেখার জন্য? এইটাই। আচ্ছা, তারপরে ভবিষ্যতে আর কোনো যদি বিদেশ যাওয়া না হয় তাহলে খামার নেওয়ার বড় কোনো স্বপ্ন দেখেন কিনা? ভবিষ্যতে যদি বিদেশ না হয় তাহলে খামারটাই
করার চিন্তা ভাবনা আছে আর কি, আরো বড় করে আরো ভালো জাতের গরু উঠানো ফার্মের মধ্যে। এবার নতুন করে বড় করে শুরু করবে। হ্যাঁ হ্যাঁ, নতুন করে বড় করে সেক্ষেত্রে প্রশিক্ষণ নেবেন কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে তো প্রশিক্ষণ নিতে হবে বাধ্যতামূলক। এই যে আমাদের দেশে তো আস্তে আস্তে বেকারত্বের হারটা বেড়ে যাচ্ছে, এইটা নিয়ে আপনার কি বলার আছে আসলে? এটা নিয়ে তো আমার কিছু বলার নাই, যে বেকার হার বেড়ে যাচ্ছে আর কি। মেন নিয়ে হচ্ছে বাংলাদেশের সরকারি ব্যবস্থাপনা যদি আমাদেরকে যুব উন্নয়ন থেকে ট্রেনিং দিয়ে কিছু স্বল্প পরিমাণের লোন দিত, তাহলে কিন্তু এলাকার যারা দেশের বেকার যুবক আছে তারা একটা কিছু করতে পারতো, দেশে নিজের কর্মসংস্থান গড়ে তুলতে পারতো। কিন্তু ওই সুযোগ সুবিধাটা আমরা পাচ্ছি না। আচ্ছা, না যুব উন্নয়নে কিন্তু দিচ্ছে, আছেও কিন্তু ট্রেনিং সেন্টার, কিন্তু সেটা কি পর্যাপ্ত না বলে মনে করতেছেন? হ্যাঁ, সেটা তো পর্যাপ্ত না। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে যদি প্রত্যেকটা থানায় থানায় একটা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র খুলে দেওয়া হতো, তাহলে পশু পাখি, সেটা হাঁস হতে পারে, মুরগি হতে পারে, বা মাছ চাষ হতে পারে, মানে যার অ্যাবিলিটি যেরকম আর কি, যে প্রশিক্ষণ দিয়ে সহজ শর্তে লোন দিলে তাহলে বেকারত্বটা দূর হতো, পাশাপাশি দেশের উন্নত হতো বলে মনে হয়। দেশের উন্নত হতো। আচ্ছা দর্শক, শুনলেন যে তাহলে আপনি কি সত্যি বিদেশ চলে যাবেন? আমার ইচ্ছা আছে আমার বিদেশ যাওয়ার। এই গরু বাছুরের মায়া ত্যাগ করে থাকতে পারবেন? কারণ আমরা যতটুকু জানি যারা লালন পালন করে এগুলা, তাদেরকে অধিক যত্ন করে, অধিক মায়া করে, কোথাও যে থাকতে পারে না। তা আপনি বিদেশি মাটিতে কি করে থাকবেন এদের ছেড়ে? সেটা বিদেশ গেলেই বোঝা যাবে। এমনি তো আমি মনে করেন যে গরু বাছুর রাইখা কোনো জায়গায় যা থাকি না, আমার আত্মীয়দের রিলেটেড যারা আছে তাদের পাশে যাবো, কোনো থাকি না, চলে আসি। গরু বাছুর একটা পরিবারের সদস্যদের মতোই, ছোটকাল থেকে হাতে করা লালন পালন করে বড় করছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করি আপনার স্বপ্ন পূরণ হোক এবং বড় খামারি হন বিদেশ না গিয়ে। আপনাকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা একজন ইয়াং খামারির খামার জীবনের বাস্তব গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো উনি যে মেসেজটা দিল আসলে বিশেষ করে সরকারের উদ্দেশ্যে, যে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রগুলো যদি প্রত্যেকটা থানায় থানায় করা যেত, তাহলে কিন্তু যুবকদের প্রশিক্ষণ দিয়ে সহজ শর্তে লোন দিয়ে দেওয়া যেত, তাহলে তারা গরু বাছুর লালন পালন করে অর্থ উপার্জন করতে পারতো, নিজের পায়ে দাঁড়াতে পারতো, তাহলে আর বিদেশমুখী হতে হতো না। তাহলে দেশটাও কিন্তু একদিন উন্নত দেশ হিসেবে গড়ে উঠতো। তা আসুন না, সরকারের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের যুবকদের পাশে দাঁড়াইতে বা এই ধরনের উদ্যোগগুলো নিতে। এই প্রতিবেদনটা দেখে যদি দর্শক আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের সার্থকতা। সামনে এরকম নতুন নতুন প্রতিবেদন দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।